ওনার নাম গয়নাথ সরকার। উনি পেশায় একজন অধ্যাপক। রাত 7টা হলেই উনি এরকম থলি ভর্তি খাবার নিয়ে বেরিয়ে পড়েন এবং এই থলিতে থাকে কুকুরের জন্য খাবার। উনাকে দেখেই সবগুলো কুকুর ছুটে চলে আসে খাবারের জন্য। ওনার এই কর্মকাণ্ড নিউজ হলিডে 24-এর চোখকে ফাঁকি দিতে পারেনি। প্রতিদিন নাকি উনি এভাবে খাবার বাসা থেকে নিয়ে আসে। শুনতেই আমাদের কৌতূহল আরও বেড়ে যায়। তারপর আমরা ওনার সাথে কিছু সময় আলোচনা করি। আচ্ছা, এটা আঙ্কেল কতদিন ধরে করতেছেন? আমি ওই বলা যায় যে করোনা যখন হইলো না, করোনা হইলো ওই সময় করোনার আগে থেকে করি। আচ্ছা আচ্ছা, এটা চলে 18 সনের টিকা নিতে, 2018 সাল থেকে। 18 সনের টিকা করি। মূলত 2018 সাল থেকে উনি শুরু করেছেন, তার আগেও তিনি করতেন। সবচেয়ে অবাক করা বিষয়, উনি প্রত্যেকটি কুকুরের নামও রেখেছেন এবং এক একটি কুকুরের অদ্ভুত অদ্ভুত নামে উনি ডাকেন। লালটার নাম হলো খান্তা। খান্তা খান্তা আর ওই যেটা আরেকটা আছে সাদা সাদা লাল ওইটা এত নাম আপনার। প্রতিদিন এভাবে উনি 25 থেকে 28টি কুকুরের খাবার দিয়ে থাকেন। শুধু খাবারই দেন না, তাদের দেখভাল, তাদের চিকিৎসা সব কিছুরই উনি খোঁজখবর রাখেন। কি ধরনের খাবার এই কুকুরদের জন্য উনি দিয়ে থাকেন ওনাকে জিজ্ঞাসা করলাম। 2 বস্তা চাল প্রতিদিন? না না, মাসে মাসে। ও মাসে হচ্ছে 2 বস্তা চাল আর 50 কেজি মাংস, 120 কেজি 120 কেজির মতো মাংস লাগে। কুকুরের প্রতি ওনার এমন প্রেম এবং আরও অজানা অনেক কিছু রয়ে গিয়েছে, যা আমরা নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। এমন কিছু বিষয় রয়ে গিয়েছে যা শুনলে আপনারা অবাক হবেন। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, নিউজ হলিডে 24-এর সাথে থাকেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।